ওয়েল আজকে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে একদম বেশি বক করবো না শুরু থেকে। দিস ইজ ইউর হোস্ট অ্যান্ড দোস্ত জয়। আপনারা সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, একে অপরের সাথে আছেন। আজকে আমি চলে এসেছি সোজা জয় ভাইয়ের পয়েন্টে, জয় বাইকস পয়েন্ট। জয় অনেক দিনে আমার পুরনো বন্ধু, আগের ব্লগে ডেফিনেটলি নিশ্চয়ই আপনারা দেখেছেন। আজকে নতুন একটা ব্লগ ও শোরুমে ফুল অফ সুপার বাইক কালেকশন। এখানে ZX 10R 2021 কালেকশন, ZX 10R 2016 কালেকশন, ZX 6R। তো এই সমস্ত রিভিউ, এই সমস্ত কালেকশনের ডিটেইলিং এখানে জয় ওয়েলকাম টু মাই চ্যানেল। কেমন আছো বলো? একদম খুব ভালো আছি। আজকে চলে এলাম তোমার শোরুমে, এসেছিলাম জাস্ট কলকাতাতে, ভাবলাম তোমার সাথে একবার দেখা করে যাই। এসেছি যখন তোমার শোরুমে, এই যে স্পোর্টস বাইকগুলো লাইন আপ রয়েছে, যেগুলো আমাদের সবারই একটা করে স্বপ্ন, তুমি সাজিয়ে রেখে এত সুন্দর করে, এত সুন্দর কন্ডিশনে তুমি মেনটেন করে রেখেছো, এই ডিটেইলিংটা নেব। একদম ওই ধার থেকে শুরু করবো, তুমিই চলো, আমাদেরকে গাইড করে নিয়ে চলো। এই দুটো গাড়ি সোল্ড হয়ে গেছে। আচ্ছা, তবে এই দুটো গাড়ির ডিটেইলস এই মুহূর্তে বেশ ওটা শুধু ইয়ারটা বলে দাও। এটা 2022 আর 2021 ডিসেম্বর। ওকে। এরপরে আসছে BMW S1000RR। ওকে, এটা ওয়েস্ট বেঙ্গল নাম্বার। এটাতে অ্যারাউন্ড 3-3.5 লাখ টাকার অ্যাক্সেসরিজ লাগানো আছে। ফুল সিস্টেম একটা হচ্ছে, এক্সস্ট আছে, সামনে স্পয়লার্স আছে, তারপর ফ্রেঞ্চ রাইডার্স আছে, অলমোস্ট কার্বন ফাইবারের চেন কভার আছে। 3 লাখ টাকার অ্যাক্সেসরিজ, ভাবা যায় 3 লাখ টাকার অ্যাক্সেসরিজ লাগানো আছে গাড়িটাতে। ইয়েস, নতুন দাম ছিল অ্যারাউন্ড 22 লাখ টাকা, সঙ্গে অ্যাক্সেসরিজ নিয়ে 25 লাখ। আর আস্কিং প্রাইসটা কি বলা যাবে ওভার দ্য সাইড? 14 লাখ রুপিস। ওকে জয়, এটা কোন ইয়ারের মডেল বললে? এটা ধরুন 2018 মডেল। বিশ্বাস করুন, মানে হয়তো ক্যামেরা জাস্টিফাই করতে পারবে না, বাট আমি সামনে দাঁড়িয়ে দেখছি অসাধারণ কন্ডিশনে রয়েছে। ডেফিনেটলি কোনো রকমের কোনো ডিটেলিং জানার থাকলে জয়কে ডেফিনেটলি ফোন করবেন, স্ক্রিনে নাম্বারটা জয়ের রয়েছে, আমি শেয়ার করে দিচ্ছি। আর এরপরে আমরা আসছি CBR S1000 RRR। CBR 1000 ফায়ারব্লেড 1000 RRR। এইটা টোটাল ইন্ডিয়ায় 10 পিস ইম্পোর্ট হয়েছিল। আচ্ছা, তার মধ্যে 4 পিস রেড আর 6 পিস ব্ল্যাক ইম্পোর্ট হয়েছিল। আচ্ছা, প্রি ওন্ডে এই মুহূর্তে 3টে গাড়ি সেল হয়েছে, তার মধ্যে 2টো রেড, একটা ব্ল্যাক। একটা রেড আমার কাছে আগে এসেছিল, একটা ব্ল্যাক যেটা সেল এসছে এটাই। বেশ এইটার গুজরাট রেজিস্টার্ড, এর চেসি নাম্বারও 4 আর রেজিস্ট্রেশন নাম্বারও 4, মানে ভিআইপি নাম্বার। ইয়েস। জন ইব্রাহিমের কাছে 3 নম্বর পিসটা আছে, এটা 4 নম্বর পিস। ব্ল্যাক কালারের জন ইব্রাহিমের কাছে 3 নম্বর পিসটা আছে, এটা 4 নম্বর পিস। আর জয়, এতে অ্যাক্সেসরিজ কি আছে? হ্যাঁ, এটাতে এই যে 11 এক্সস্ট আছে, এটা স্টক এক্সস্ট। আচ্ছা, স্টক 11 লেগে আছে স্যার। এতে লাগানো আছে কি, ব্রেম্বোর যে ক্যালিপারটা দেখছো, এটা অ্যাক্সেসরিজ লাগানো। এতে নিসিনের স্টক ক্যালিপার আছে, ব্রেম্বোতে আপগ্রেড করা আছে। এটা ফায়ারব্লেড এসপিতে ব্রেম্বো ক্যালিপার আছে, সেটা আপগ্রেড করা আছে। কিউকের উইন্ডস্ক্রিন আছে। এইটা স্টেলথ মিরর আছে উইথ ইন্ডিকেটর। এই লিভার প্রোটেক্টর আছে, প্রি-প্রো ফ্রেশ রাইডার আছে, ট্যাঙ্ক প্যাড, স্ট্রং গ্রিপ আছে, পেছনে টেল টাইডি আছে, স্পুলস আছে, সামনে ফগ প্রোটেক্টর আছে। মানে অল নিডেড অ্যাক্সেসরিজ সব লাগানো। যে অ্যাক্সেসরিজগুলো দরকার সেগুলো সবই রয়েছে। ওকে। আর এই গাড়িটা চলেছে 5,000 সামথিং কিলোমিটার। মাত্র 5,000? ইয়েস। আর এই গাড়িটা এই মুহূর্তে নতুন তো পাওয়া পসিবল নয়। প্রি ওন্ডেও সারা ইন্ডিয়ায় একটাই আছে, যেটা তোমার কাছে রয়েছে। আরে বাহ। আর ইনলাইন 4-এ সব থেকে বেশি পাওয়ারফুল বাইক। ফার্স্ট গিয়ারে প্রবাবলি 181 আর ফোর্থ গিয়ারে 298 হিট করে। ওরে বাবা। ফিফথ আর সিক্সথ রেস্ট। এইটা মানে কুইকার দ্যান H2। তাই নাকি? H2 14.26 সেকেন্ডে 0 to 300 হিট করে। এটা 13.3 সেকেন্ডে 0 to 300 হিট করে। বাহ। ইনলাইন 4 ফাস্টেস্ট বাইক এটা। হ্যাঁ, H2R রোড লিগাল নয়, তো H2R কে আমরা ধরবো না। রোড লিগাল যে বাইক আছে তাতে ইনলাইন 4-এ দিস ইজ দ্য ফাস্টেস্ট সুপার বাইক। একদম। আর প্রাইসিং এর ব্যাপারটা জয়? এইটা স্পেশাল বাইক, তাই জন্য প্রাইসও অবভিয়াসলি স্পেশাল। এটা অন রিকোয়েস্ট প্রাইস রয়েছে। যারা সিরিয়াস বাইক পার্টিকুলার এই বাইকের জন্য ইন্টারেস্ট হবে, তাদের জন্য প্রাইস ওপেন হবে। ওকে। নেক্সট আমার কাছে যে নিনজার কালেকশন রয়েছে এই মুহূর্তে, যেহেতু আমরা 600 ওপরে ডিল করি। আচ্ছা, H2 বাদ দিয়ে নিনজার যতগুলো মডেল হয় সবগুলো মডেল অ্যাভেলেবল। আমরা দেখিনি। এই নিনজা 650, নিনজা 1000, ZX 6R, ZX 10R। এই বাইকটা ডিটেলিং জয়? এটা 2018 গাড়ি, 8,800 কিলোমিটার চলা, ওয়েস্ট বেঙ্গল নাম্বার। 11 মেগাফোনের এক্সস্ট লাগানো আছে গাড়িতে। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে 7,30,000 টাকা। বেশ। আচ্ছা, দ্য নেক্সট ওয়ান জয়?
এটা নিনজা 650 কেআরটি এডিশন না? কেআরটি এডিশন অ্যান্ড দিস ইজ ট্র্যাকশন কন্ট্রোল ওয়ান। যে লেটেস্ট ট্র্যাকশন কন্ট্রোল মডেল, এটা 2023 গাড়ি, 1 বছর পুরনো। 1 বছর পুরনো গাড়ি? ইয়েস। আর ট্র্যাকশন কন্ট্রোল মডেল যেটা লেটেস্ট কারেন্টলি চলছে। এর যে এক্সস্টটা রয়েছে ওটা কি স্টক? আচ্ছা। এতে যা যা অ্যাক্সেসরিজ মোটামুটি দরকার হয়, যেমন টপ প্রোটেক্টর, ফ্রেম স্লাইডার, পেছনে স্পুলস, তারপর এখানে মোটামুটি সবই লাগানো আছে গাড়িতে। আর এটা 4700 কিলোমিটার চলেছে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 6,50,000। ওকে, পাওয়া যায় 6,50,000 এর আস্কিং প্রাইস। আর আপনারা এসে অন টেবিল জয়ের সাথে পার্সোনালি কথাও বলতে পারেন। এই প্রাইসে আমার মনে হয় না কলকাতাতে আর কেউ এটা সাপোর্ট করবে বা দিতে পারবে। এই মুহূর্তে এই ট্র্যাকশন কন্ট্রোল ওয়ালা যে লেটেস্ট মডেল 650 ওয়েস্ট বেঙ্গলে প্রি ওন্ডে এই একটাই আছে, এটা এই মুহূর্তে আর নেই, যেটা তোমার কাছে রয়েছে। কিনতে হবে। আর নয় তাকে এর আগের যে নর্মাল BS6 মডেল ছিল, এটা BS6 OBD2 মডেল। আচ্ছা। তো এর আগের যে ভেরিয়েন্টটা ছিল যেটাতে ট্র্যাকশন কন্ট্রোল ছিল না, এই মডেল অনেক পেয়ে যাবেন। বাট এই পার্টিকুলার ট্র্যাকশন কন্ট্রোল মডেল নয় আপনাকে নতুন যেতে হবে, নয় প্রি ওন্ডে গেলে একটাই এখন বেশ বেশ। পরে আমাদের সবাইরই পছন্দের ZS6R, মানে বাইকটার জন্য প্রচুর ক্রেজ আর রয়েছে, এখনো রয়েছে মানুষজনের মধ্যে। আবার ওই জন্য কোম্পানি রিলঞ্চ করলো। অ্যাকচুয়ালি এই সুপার স্পোর্টস সেগমেন্টে মিড ওয়েট বাইকে আমাদের কাছে খুব একটা অপশন নেই ইন্ডিয়াতে। আচ্ছা। এক ছিল এক টাইমে ডেটোনা, আর এখন তারপরে ZS6R। তো তাও এটা 2019-এর পরে পুরীতে যখন BS4 বন্ধ হয়ে BS6 হয়, তখন ডিসকন্টিনিউ হয়ে যায়। আচ্ছা। আবার BS6-এ রিসেন্টলি রিলঞ্চ করেছে। তো সুপার স্পোর্টে যেহেতু কোনো অপশন নেই মানে যে কোনো মিড ওয়েট বাইকের, তো এইটাই একটাই অপশন ইনলাইন 4-এর মধ্যে। এবং এই গাড়িটার যা পাওয়ার রেসপন্স, সেটা আমাদের মতো হাইওয়ের জন্য এনাফ পাওয়ার। এই কারণে এই গাড়িটার এত বেশি হিট মার্কেটে। তো এই গাড়িটার এটা 2019-এর গাড়ি। গাড়িটা 6000 কিলোমিটার চলেছে। গ্রেভসের এক্সস্ট লাগানো আছে, ফ্রেঞ্চ রাইডার লাগানো আছে। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে 9,75,000। 9,75,000। এটা কি নেগোশিয়েবল হবে? যায় অল প্রাইস আর নেগোসিয়েবল অন টেবল ডিউরিং পারচেজ। ওকে ওকে। আর পরেরটা সবাইয়ের ড্রিম বাইক, যেটা করলে আমাদের ম্যাক্সিমাম, অ্যাকচুয়ালি আমারও ড্রিম বাইক। এনিওয়েজ, এখন আমরা ZX10R নিয়ে কিছু ডিটেলিং আলোচনা করব। এটা ZX10R কেআরটি মডেল। ওকে। সিবিইউ মডেল 16-17-তে এই কেআরটি মডেলটা লঞ্চ করে। এই যে ফেসলিফটেড মডেল যেটা 2020 অবধি কন্টিনিউ ছিল, এই মডেলটা 2016-তে লঞ্চ করে। তো এইটা কমপ্লিট বিল্ড ইউনিট, কমপ্লিটলি ইম্পোর্ট হয়ে আসতো। ওই সময় এখন যে ট্রেনের দাম তার থেকে বেশি দাম ছিল, অ্যারাউন্ড 21 লাখ রুপিস তখন দাম ছিল এই গাড়িটা। আচ্ছা। তো আর এই গাড়িটা মাত্র 11,000 কিলোমিটার চলা। একটা 2016-র গাড়ি, আমার মনে হয় না আর খুব বেশি অপশন আছে যেটা এত কম চলা। একদম একদম একদম। এটা তো কমপ্লিট লোডেড, ফুললি লোডেড না? এক্সস্টটা কিসের আছে? যার অ্যাকারাভিচের রেস লাইন এক্সস্ট আছে। আচ্ছা। পিউকের উইন্ডস্ক্রিন, ফগ প্রোটেক্টর, আরএনজি ফ্রেম স্লাইডার, ট্যাঙ্ক প্যাড, স্ট্রং গ্রিপ, টেলটা আইডি, পেছনে স্পুলস, অলমোস্ট সব ফুললি লোডেড একদম। যেটুকু দরকার সেটুকু মোর দেন এনাফ রয়েছে একদম। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে 10,90,000 টাকা। আচ্ছা। নেক্সট ওয়ান, এটাও ZX10R 2021 মডেল। ওয়েস্ট বেঙ্গলের ফার্স্ট যে এই শেপের মডেল, এটাই ফার্স্ট বিক্রি হয়েছিল। এবং সবাই টেনারে গ্রিন পছন্দ করে, গ্রিন বেশি কেনে। বাট এই যে শেপটা, এই ডিজাইনের যে টেনারটা না, আমি পার্সোনালি এই ব্ল্যাক কালারে যেন আমার মনে হয় এই শেপটা বেশি জাস্টিফাই হয়, বেশি সুন্দর লাগে দেখতে আমার মনে হয় এই শেপটা। তো যাই হোক, লুকস প্রত্যেকের ম্যান টু ম্যান ভ্যারি করে। এইটা প্রচুর লোডিং আছে গাড়ির উপর। অ্যারাউন্ড 4 লাখ টাকা আছে লোডিং আছে গাড়িতে। 4 লাখ টাকার অ্যাক্সেসরিজ লাগানো আছে গাড়িটাতে। ফুল সিস্টেম এসি লাগানো আছে, এসি 1R, ডমিনো গ্রিপ থেকে শুরু করে, সিট কভার থেকে শুরু করে, ট্যাঙ্ক প্যাড, স্ট্রং গ্রিপ, ফগ প্রোটেক্টর, ফ্রেম স্লাইডার, টেল টাইডি, ইচ অ্যান্ড এভরি উইন্ডস্ক্রিন সব লাগানো আছে গাড়িতে, কমপ্লিট লোডেড। এই গাড়িটা আমার আস্কিং প্রাইস হচ্ছে 15,50,000। ওকে ওকে। জয়, এই দিকটা মোটামুটি কভার হয়ে গেল। এই দিকের এই দুটো বাইকের ডিটেলিং একটু নেব। ফার্স্ট আসি ওই মিডওয়েট কিং ট্রায়াম্পের ডেটোনা। এইটা 2017 অবধি ছিল। অ্যাকচুয়ালি 2016 অবধি ম্যানুফ্যাকচারিং হয়েছে। 17 অবধি যখন BS3 থেকে BS4 বন্ধ হয় তখন ডিসকন্টিনিউ হয়ে যায়। এখন লেটেস্ট লঞ্চ করেছে, বাট আর সুপার স্পোর্ট নেই। সেটা লুকসটাও আমার মনে হয় না খুব একটা ভালো করেছে। আমার পার্সোনালি ওটা জাস্টিফাই করে।
সিভিআর 650 আর যে কনসেপ্টের হ্যাঁ। আর এর একটা রাইভাল বাইক দরকার ছিল, সেটা এসছে এই ট্রাইডেন্ট 660 ইঞ্জিনে এসছে। আচ্ছা। এখনকার নতুন, বাট এইটা যেটা যে সুপার স্পোর্ট ডিজাইনটা আর নেই এখন। এই ট্রিপল সিলিন্ডার ইঞ্জিন, ইনলাইন 3 ইঞ্জিন, যে এই ইঞ্জিনের মধ্যে আর একটা মেলোডি হুইসেল আছে, এইটা এই বাইকের সব থেকে বেশি লোকে পছন্দ করে, খুব ডিমান্ডেড বাইক। এইটা 2016 গাড়ি, সিঙ্গেল ওনার, 21,600 চলা আছে। আচ্ছা। এসি বিলেটের এক্সস্ট আছে, স্লিপ অন ডিক্যাট, ফুল স্টের মধ্যেই কাজ করছে, প্লাস এলইডি ইন্ডিকেটার্স লাগানো আছে, এই স্টেলথ মিরর লাগানো আছে গাড়িতে। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 7,50,000 টাকা। ভেরি অ্যাফোর্ডেবল, 7,50,000 টাকা এই বাইক পাওয়া যাচ্ছে। তাড়াতাড়ি সময় নষ্ট না করে জলদি জয়ের সাথে শোরুমে এসে যোগাযোগ করুন। আচ্ছা, এরপরে মাস্টারপিস, তুমি এটা একটু বেশি ডিটেলিং দিয়ে বলো। দুগাড়ি পানিগেলে V4 আমার পার্সোনাল ফেভারিট যে সুপার স্পোর্ট তার মধ্যে একটা। আচ্ছা। পিওর পারফরমেন্স মেশিন আর ইটালিয়ান বিউটি, মানে আমার একে দেখেই মনে হয় দিকটা ভালো চলে যাবে একে দেখতে থাকলেই। এটা ইটালিয়ান বিউটি যেমন বলে সেরকমই দেখতে, অপূর্ব একটা লুক, আর ততটাই অপূর্ব এর পারফরমেন্স এবং ততটাই অপূর্ব এর ইলেকট্রনিক্স, ব্রেকিং, সব দিক থেকে। আর ওভারঅল প্যাকেজ, যার কাছে লুকস অ্যান্ড পারফরমেন্স ইজ দ্য মেন থিং, তাদের জন্য এই বাইকটা। সাউন্ড ইনলাইন 4-এর মতো নয়, এটার অনেক র এর সাউন্ড। এই গাড়িটা যেমন, এটা 2019-এর গাড়ি, আচ্ছা। ওয়েস্ট বেঙ্গল নাম্বার। এতে কার্বন ফাইবারের গাড়ির ওইএম ট্যাঙ্ক কভার আছে লাগানো, রিজোমার ব্রেক লিভার লাগানো আছে, ব্রেক প্রোটেক্টর লাগানো আছে, লিভার প্রোটেক্টর লাগানো আছে গাড়িতে, ট্যাঙ্ক প্যাড স্ট্রং গ্রিপ লাগানো আছে গাড়িতে। আর এই যে সিঙ্গেল সুইং আপ, এই লুকটা যখন রাস্তা দিয়ে যায় তখন কেউ যদি ব্যাক থেকে দেখে তাহলে তার অপূর্ব লাগবে, যেন মনে হবে যেখানে জেট প্লেনের প্রপেলার যেটা ঘুরছে তার মতো দেখতে লাগে। এই গাড়িটার প্রাইস আমাদের 16,50,000 আস্কিং। ওকে। নতুন প্রাইস এখন উইথ অল অ্যাক্সেসরিজ অ্যারাউন্ড 33 লাখ। এই সময় গাড়ির দাম ছিল অ্যারাউন্ড অ্যাক্সেসরিজ উইথ অ্যাক্সেসরিজ 29 লাখ, সেখানে আমাদের আস্কিং প্রাইস 16.5 লাখ। পানিগেলে V4 যেহেতু ডুকাটি এমন একটা বাইক সবার জন্য, সবাই পছন্দ করে না বা সবাই কেনার মতো অ্যাফোর্ডও করতে পারে না, কেন এর মেনটেন্যান্সও খুব হাই থাকে, তো সেই কারণে পানিগেলে V4 নাম তো ওয়েস্ট বেঙ্গলে খুব বেশি অ্যাভেলেবেল নেই। আচ্ছা। এটা একটা পিস যেটা অ্যাভেলেবেল রয়েছে, তো আপনি এটা পেতে পারেন। ওকে, আমি এই দিকটা আর কভার আপ করছি না, এদিকটা করতে গেলে অনেকটা লেন্দি হয়ে যাবে ভিডিও। ইন শর্টে সব কিছু দেখালাম, জয়ের সাথে কনভারসেশন করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একেবারে পাশে থাকবেন। কিপ সাপোর্টিং, কিপ লাভিং, সাইনিং অফ।